হ্যালো স্টুডেন্টস, ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল লার্ন জিওগ্রাফি উইথ SM। আজকে আমি তোমাদের একটা নতুন জিনিস দেখাবো, সেটা হচ্ছে লোকাল উইন্ড বা স্থানীয় বায়ু। এখানে 10টা স্থানীয় বায়ু দেখাচ্ছি আমি, আর সেখানে কোন কোন অঞ্চলে দেখা যায় আর স্থানীয় বায়ুর প্রকৃতি কী কী। আর প্রথমে দেখো, ফার্স্ট আসছে চিনুক। চিনুক দেখা যায় রকি পর্বতের পূর্ব ঢালে, কানাডা ও মার্কিন যুক্তরাষ্ট্রের প্রেরি অঞ্চলে দেখা যায়। এর প্রকৃতি হচ্ছে উষ্ণ ও শুষ্ক। 2 আসছে ফন। ইউরোপের আল্পস পর্বতের উত্তর ঢালে ফন দেখা যায়। এর প্রকৃতি হচ্ছে উষ্ণ ও শুষ্ক। থার্ড আসছে শিরক্ষ। শিরক্ষ মরু অঞ্চলে উষ্ণ, শুষ্ক ও ধুলোপূর্ণ। আচ্ছা, এবার আসছে লু। ভারত ও পাকিস্তানের থর মরুভূমি ও পার্শ্ববর্তী অঞ্চলে দেখা যায়। প্রকৃতি হচ্ছে উষ্ণ ও শুষ্ক, এটা মোটামুটি মরুভূমি অঞ্চলে দেখা যায়। 5 আসছে বোরা। ইতালির অ্যাড্রিয়াটিক উপকূল অঞ্চলে দেখা যায়। প্রকৃতি হচ্ছে শীতল ও শুষ্ক। 6 আসছে মিস্ট্রাল। ফ্রান্সের রোন উপত্যকায় দেখা যায়। এর প্রকৃতি হচ্ছে শীতল ও শুষ্ক। 7 আসছে হারমাট্রান। সাহারার গিনি উপকূলে দেখা যায়। প্রকৃতি হচ্ছে উষ্ণ আর শুষ্ক। পম্পেরো আর্জেন্টিনা দেখা যায়। প্রকৃতি হচ্ছে শীতল। এসে ব্লিজার্ড কানাডায় দেখা যায়। প্রকৃতি হচ্ছে শীতল। তারপর আসছে সান্টা আনা, এটা দেখা যায় ক্যালিফোর্নিয়ায়। প্রকৃতি হচ্ছে উষ্ণ ও শুষ্ক। তাহলে বুঝতে পারলে স্থানীয় বায়ু 10টা কী কী: চিনুক, ফন, সিরক্ষ, লু, বোরা, মিস্ট্রাল, হারমাট্রান, পম্পেরো, ব্লিজার্ড, সান্টা আনা। আর প্রকৃতি হচ্ছে পরিলক্ষিত অঞ্চল আর প্রকৃতি তোমরা দেখতে পাচ্ছ। তাহলে স্টুডেন্ট, তোমরা সবাই যদি বুঝতে পেরে থাকো ভিডিওটা, তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবে। যদি ভালো লেগে থাকে লাইক করবে, বন্ধুদের সাথে শেয়ার করবে, আর আমার চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে দেবে।